আজকের এই ভিডিওটা একটু অন্য টপিক নিয়ে। এই ভিডিওটা মূলত গুগল ম্যাপের উপর ডিপেন্ড করে বানানো হয়েছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিশ্বের সবচেয়ে লম্বায় সবচেয়ে বড় ট্রেন, যেটা যুক্তরাষ্ট্রে আমি খুঁজে পেয়েছি। তো দেখুন কতগুলো বগি এই ট্রেনটার, আপনারা জাস্ট গুণে শেষ করতে পারবেন না হয়তো। যতই যাচ্ছি শুধু বগি আর বগি। প্রকৃতপক্ষে আমার কাছে মনে হয়েছে এই ট্রেনটি মনে হয় বিশ্বের সবচেয়ে লম্বা ট্রেনের একটি, যেটা আপনারা ইতিমধ্যে দেখেই বুঝতে পারছেন। সত্যি অসাধারণ বিশাল একটি ট্রেন। তো এখানে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন তিনটা ইঞ্জিন কিন্তু এই ট্রেনের সাথে সংযুক্ত করা আছে। দেখুন এত বড় একটা ট্রেনকে কিন্তু সিঙ্গেল একটা ইঞ্জিনের পক্ষে সম্ভব নয় টানা, আর এজন্যই তারা তিনটি ইঞ্জিনকে জুড়িয়ে দিয়েছে এই বগিগুলোর সাথে। আমি একটু জুম আউট করি। তো জুম আউট করলে দেখুন এই যে ছোট্ট ছোট্ট বগিগুলো, কত বিশাল একটা ট্রেন। জাস্ট দেখুন এই যে মাথা এবং লেজ, যাবো এখন লেজটা দেখিনি কত দূর। দেখুন লেজ কিন্তু পাওয়াই যাচ্ছে না। ও মাই গড, কই লেজ, কই লেজ, কই লেজ, কই নাই লেজ, নাই লেজ পাওয়া যাচ্ছে না। এই তো অবশেষে লেজ পাওয়া গেছে। প্রায় সম্ভবত 2 কিলোমিটার পাড়ি দিয়ে আমি লেজ খুঁজে পেয়েছি ট্রেনটার। একবার থিঙ্ক করুন কত বিশাল একটা ট্রেন। আমি সম্পূর্ণভাবে গুনতে পারিনি, তবে যেটা গুনতে পেরেছি বগিটা, এখানে বগি আছে 145টা বগি এখানে রয়েছে। আমি দেখেছি 145টা বগি একসাথে জোড়ানো হয়েছে। চিন্তা করুন কত বড় একটা ট্রেন, যেটা আমার কাছে একবারে ইউনিক মনে হয়েছে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন যুক্তরাষ্ট্রের একটি রেল লাইন, আর এই রেল লাইনেই কিন্তু আমরা সেই ট্রেনটাকে খুঁজে পেয়েছি। আমি ট্রেনটাকে মূলত স্যাটেলাইটের মাধ্যমেই খুঁজে পেলাম যুক্তরাষ্ট্রের একটি ডেকাল্প নামের শহরে। আর এই ট্রেনটিকে আমি খুঁজে পেয়েছি একটি শহর ডেকাল্প। এই ডেকাল্প শহরের নিকটেই, যেটা স্যাটেলাইটের মাধ্যমে দেখা যাচ্ছে। তো এবার আমরা একটু রেল লাইনটার খুব নিকটেই নামতে চাচ্ছি। তো দেখুন যুক্তরাষ্ট্রের পরিবেশ কিন্তু সত্যি অসাধারণ, কত পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের ঢাকায় তো ভাই জ্যামের কারণে কি আর কমু, যেদিকে তাকাই শুধু জ্যাম ঢাকা শহরে। আর এদিকে দেখুন যেদিকে তাকাই শুধু মনে হচ্ছে শূন্য একটা জায়গা। সত্যি অসাধারণভাবে তারা মেনটেন করে জিনিসগুলোকে। এই যে দেখুন আমরা কিন্তু রাস্তার মধ্যে নেমেছি, এবং যেটা উপরে দেখতে পাচ্ছেন, দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদের, একটু ঘুরে দেখা যাক। এই যে এখানে যে একটা সেতু দেখতে পাচ্ছেন, এই সেতুটাই কিন্তু রেল সেতু। একটি রাস্তার ওপর দিয়ে রেল গেছে। দেখুন বিষয়টা অনেকটা মারাত্মক চমকপ্রদ একটা ব্যাপার, রাস্তার উপর দিয়ে রেল সেতু।